হ্যালো ভিউয়ার্স, এখন প্রচণ্ড ঠান্ডা পড়ছে, শীতকাল, ডিসেম্বর মাস, 15ই ডিসেম্বর। তো এখন এই সিজনে আমার চেম্বারে প্রচুর কাশি রোগী আসছে, বয়স্ক মানুষ, যুবক মানুষ, বাচ্চারাও আসছে, বাচ্চারা বেশি। তো এই কাশির সময়ে আমি একটা কম্বিনেশন নিয়ে আসলাম, সেটা হচ্ছে নেলিকফ। নেলিকফ এটা নিউ লাইফ কোম্পানির ওষুধটি, খুব ভালোই কাজ দিচ্ছে। শুকনো কাশি, বুকে কফ জমা, সর্দিতে বেশ ভালোই ফলপ্রদ। এটি বডি রেট আছে তো 90 টাকা বা 80 টাকা, ও সরি 65 টাকা। 65 টাকা, কিনতে গেলে আরও কম নেয়। তো কম টাকার মধ্যে খুব ভালো একটা ইফেক্টিভ রেজাল্ট পেয়েছি নেলিকফে। আর এর সাথে ক্যাসিয়া সোফেরা 2x, ক্যাসিয়া সোফেরা 2x, এটি ডাইলুশন মানে পোটেন্সি মেডিসিন। তো ভিউয়ার্স, নেলিকফ সকালে, দুপুরে, রাত্রে খাওয়ার 5 থেকে 10 মিনিট পর প্রাপ্তবয়স্ক মানুষরা 2 চামচ সেব্য, আর অপ্রাপ্ত বা 3 বছরের নিচে বয়স হলে বাচ্চার 1 চামচ সেব্য। আর নেলিকফ খাওয়ার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর ক্যাসিয়া সোফেরা এই মেডিসিনটি 1 চামচ পানিতে 10 থেকে 12 ফোঁটা মিশিয়ে খেলে খুবই ভালো একটা ইফেক্টিভ রেজাল্ট পাওয়া যাবে। ক্যাসিয়া সোফেরা এটা দিনে 2 বার, সকালে ও রাতে। আর নেলিকফ সিরাপটা দিনে 3 বার। তো এই কম্বিনেশনটা একবার নিলে খুব ইফেক্টিভ একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে। শুকনো কাশি, হুপিং কাশি, কাশতে কাশতে গলা দিয়ে নাল উঠে যাচ্ছে, কাশতে কাশতে এমনও হয় যে অল্প একটু কফ বেরোয়, প্রচণ্ড তীব্র কাশি, কাশতে কাশতে একদম ফিট লেগে যাওয়ার মতো। তো বন্ধুরা, এরকম কাশিতে খুব ভালো ইফেক্টিভ একটা রেজাল্ট পাওয়া যায় এই নেলিকফ আর ক্যাসিয়া সোফেরা। ওকে ভিউয়ার্স, থ্যাংক ইউ। আরেকটা কথা না বললেই নয়, যে আমি কিন্তু এই ভিউয়ার্স, এই মেডিসিনের বিষয়ে আমাকে কেউ উদ্বুদ্ধ করিনি। এই কম্বিনেশনটা আমি যেটা বরাবরই বলি, দিয়ে খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো সেই জন্য ভালো একটা ভিডিও করি, যারা নতুন আছে, শিক্ষানিবেশ আছে, তারা ভিডিওটি দেখে উপকৃত হবেন। আর একটা কথা, এই কম্বিনেশনটি নেওয়ার আগে আপনার লোকাল কোনো হোমিও প্র্যাকটিশনার অথবা কোনো রেজিস্টার্ড ফিজিশিয়ানের পরামর্শও নিতে পারেন, এটাই। এছাড়া অন্যান্য কোম্পানিরও অনেক সিরাপ আছে, তো কোনোটা ইফেক্টিভ বেশি, কোনোটা কম, এই আর কি। আবার কারোর শরীরে, কারোর ইমিউনিটি সিস্টেমের পরে, অ্যালার্জি ধরন হিসেবে কোনোটা কারোর অ্যাডজাস্ট করে, কারোর কোনোটা অ্যাডজাস্ট করে কম, কারোর বেশি। সব কোম্পানির ওষুধই ভালো, কিন্তু মানুষের বডি স্ট্রাকচার বা বডি ইমিউনিটি বা সিজনাল কারণে এক একটা ওষুধ এক একটা বডিতে এক এক রকম কাজ করে। তো সেই জন্য কোনো ওষুধকে হাইলাইটস করলে আর কোনো ওষুধের কথা না বললে তার মানে যে সেই ওষুধটা খারাপ, তা কিন্তু নয় ভিউয়ার্স। সব ওষুধই ভালো, শুধু পরিবেশ আর স্ট্রাকচার ঠিক মতো কম্বিনেশন অ্যাডজাস্ট হলে তখন সেটা দ্রুত কার্যকর। ওকে, থ্যাংক ইউ, আল্লাহ হাফিজ।